মিথ্যাবাদী মা লিখেছেন আদিত্য মল্লিক। এতটা দিন পেরিয়ে আজও মায়ের জন্য কাঁদি, কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী। বাবা যেদিন মারা গেল, আমরা হলাম একা। সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা। মা বলতো বাবা নাকি তারার ভিড়ে আছে, লেখাপড়া করি যদি নেমে আসবে কাছে। তারায় তারায় বাবা খুঁজি, তারার ছড়াছড়ি, আমার মায়ের মিথ্যে বলার প্রথম হাতে খড়ি। পাড়াপড়শি বলতো এসে, এই বয়সে আরই একা একা এতটা পথ কেমনে দিবি পারি? ভালো একটা ছেলে দেখে বিয়ে কর আবার। মা বলতো ওসব শুনে ঘেন্না লাগে আমার। একা কোথায়, খোকন আছে, বিয়ের কি দরকার? ওটা ছিল আমার মায়ের চরম মিথ্যাচার। রাত্রি জাগি সেলাই মেশিনে, চোখের কোণে কালি, নতুন জামাই ঘর ভরে যায়, মায়ের জামাই তালি। ঠুলো ঠুলো ঘুমের চোখে সুই ফুটে মার হাতে। আমি বলি, শো তো এবার, কি কাজ এত রাতে? মা বলতো, ঘুম আসে না, শুয়ে কি লাভ বল? ওটা ছিল আমার মায়ের মিথ্যা বলার ছল। স্কুল থেকে নিতে আসা গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ায় মা কঠিন রোদের তাপে। ঘামে মায়ের দম ফেটে যায়, দু চোখ ভরা ঝিম, ক্যান্টিন থেকে কিনে আমায় দিত আইসক্রিম। মায়ের দিকে হাত বাড়িয়ে বলতাম, তুমি একটু নাও। মলিন হেসে মা বলতো, খাও তো বাবা খাও, আমার আবার গলায় ব্যথা, ঠান্ডা খাওয়া মানা। ওটা ছিল আমার মায়ের নিষ্ঠুর মিথ্যাপনা। বড় হয়ে চাকরি নিয়ে বড় শহরে আসি, টুকটুকে বউ ঘরে আমার, বউকে ভালোবাসি। নিয়ন বাতির ঢাকা শহর আলোয় ঝলমলো। মাকে বলি, গঞ্জ ছেড়ে এবার ঢাকা চলো। মা বলতো, এই তো ভালো খোলামেলা হাওয়া, কেন আবার তবে ওই ভিড়ের মধ্যে যাওয়া? বদ্ধ ঘরে থাকতে আমার হাঁপানি ভাব হয়। ওটা ছিল আমার মায়ের মিথ্যা অভিনয়। তারপর আমি আরও বড় স্টেটসের অধিবাসী, বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ, সুনাম রাশি রাশি। বিদেশেতে এসে আমার কাজের অন্ত নাই, মায়ের খবর নেব আমি, সময় কোথা পাই? মা বিছানায় একলা পড়া, খবর এলো শেষে, এমন অসুখ হয়েছে যার চিকিৎসা নেই দেশে। উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ, মাকে ধরে বললাম, মাকে এবার ফেরাও মত। একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো? এবার তুমি আমার সাথে আমেরিকায় চলো। ওসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয়, 7 দিনের চিকিৎসাতে সকল নিরাময়। কাষ্ঠ হাসি মুখে এনে বলল আমার মা, প্লেনে আমার চড়া বারণ, তুই কি জানিস না? এমন কিছু হয়নি, তেমন ভাবছিস অযথা। ওটা ছিল আমার মায়ের শেষ মিথ্যে কথা। কদিন পরেই মারা গেল নিষ্ঠুর মিথ্যাবাদী। মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি।